বার হয়েছে কিন্তু এখনো চাকরিয়ে ফিরে আসছে না তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি আমার পুত্র লক্ষ্মীধর কখন ফিরে আসে কি নানো দিদি শুনি গে দিদি তোর পুত্রের তোর পুত্র হইরা ছল বট বৃক্ষ গাছের তল গো তোর পুত্র হো কইরা ছল বট বৃক্ষ গাছের তল গো তুমি এসে কি বলছো বৌদি দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক বৌদি হ্যাঁ গো দিদি ছল বট বৃক্ষ গাছের তল কি দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক গো দিদি ছি বলি ছি এইসব কথা তোমার লজ্জা লাগছে না তুমি তো মামি মা মামি মা হয়ে এইসব কথা বলছো ওই না কে তোমায় কই রাছে বল তুই উঠাস মোর শিশুর ছল গো হ্যাঁ বৌদি কে তোমায় কই রাছে বল শিশুর ছল গো কি বৌদি গো দুধের বাচ্চা মোর না ঠাস কলঙ্ক কে তোমায় কই রাখছে বল তুই ওঠাস মোর শিশুর ছল কি বৌদি গো দুধের বাচ্চা মোর আড়স কলঙ্ক দিদি আমি বৃথাই তোমার ছেলের কলঙ্ক কেন উঠাতে যাব তুমি কি জানো তোমার পুত্র আমার রেখে কি ক্ষতি করেছে এমন কি ক্ষতি করেছে গো দিদি গেলাম দিদি ওই সরোবারে কলসা ভাঙিল মোরে গো দিদি গেলাম দিদি ওই সরোবারে কলসা ভাঙিল মোরে গো দিদি গো জোর করি আজ বিপরীত ঘটা গেলাম দিদি ওই সরোবরে কলসা ভাঙিল মোরে কি দিদি গো জোর করি আজ বিপরীত ঘটাই গো দিদি ও তোমার কলসা ভেঙেছে তাই না আচ্ছা বলো তো বৌদি সেটা কিসের ছিল মাটির মাটির ছিল ভাঙি সে বৌদি তোর মাটির কলস লয়ে চাপি তলের কলস গো বৌদি ভাঙি সে বৌদি তোর মাটির কলস লয়ে চাপি তলের কলস গো বৌদি গো দুধের বাচ্চা মোর না ঠাস কলঙ্ক বৌদি ভাঙ্গি সে বৌদি তোর মাটি কলস লয়ে যা পিতলে কলস কি বৌদি গো দুধের বাচ্চা মোর আড়স কলঙ্ক দিদি তুমি এসব কি বলছো দিদি দেখো আমি তোমার এই মাটির কলস নিতে আসিনি তুমি জানো তোমার পুত্র আমার আর কি ক্ষতি করেছে আর এমন কি ক্ষতি করেছে দিদি ভাঙিল দিদি মোর হাতের বালা আর ছিলাইল রূপার মালা গো বৌদি ভাঙিল দিদি মোর হাতের বালা আর ছিলাইল রূপার মালা গো কলঙ্ক
আর ছিলাইল রূপার মালা কি দিদি গো ত্রিজগতে মন উঠাইল কলঙ্ক গো দিদি বৌদি তুমি এসব কি বলছো বৌদি ছিড়াই সে বৌদি তোর রূপার হার লয়ে যাস নার হার গো দিদি হ্যাঁ বৌদি ছিড়াই সে বৌদি তোর রূপার হার লয়ে যাস নার হার গো ছিড়াই সে বৌদি রূপার হার লইয়ে যা সোনার হার কি বৌদি গো দুধের বাচ্চা মন আড়স কলঙ্ক ও গো দিদি তুমি সব কি বলছো দিদি আচ্ছা তাহলে কি তোমার আমার কথা বিশ্বাস হচ্ছে না না বৌদি বেশ তোমার বিশ্বাস হচ্ছে না না বিশ্বাস যদি না করো তুমি চালো প্রমাণ দেব আমি গো বৌদি বিশ্বাস যদি না করো তুমি চালো প্রমাণ দেব আমি গো দিদি দিদি গো সাক্ষী আছে ইলো আকাশ করো তুমি চলো প্রমাণ দেবো আমি কি দিদি গো সাক্ষী আছে ইলো আকার সব দিদি বৌদি এবার আমার বিশ্বাস হয়েছে তুমি এবার আসতে পারো আমি চলে যাব কিন্তু যাওয়ার সময় আরেকটি কথা বলে যেতে চাই বলো আসে যদি তোর গুণের ভাই না বলিও তাই খাই গো আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে খাই গো বৌদি কি দিদি গো না রাখি মোর পূর্ণ গায়ের আশা যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই কি দিদি গো না রাখি মোর পূর্ণ গায়ের চা বৌদি এ কথা আমি কাকে বলবো না তুমি এবার আসতে পারো বেশ আমি আসছি না এ কথা আমার স্বামীকে কে বলতে হবে অনুকূল প্রতিকূল কোন অবস্থা দেই তোর পুজো আমি চম্পকনগরে হতে দেব না দেখি তুই আমার কি ক্ষতি করতে পারিস স্বামীগো ও আজ কি আজ পুত্র লক্ষ্মীন্দ্র আবার কি কাজ করেছে যে আজ পুত্রের জন্য তুমি ক্ষমা প্রার্থনা করছো বলো সোনা বলো কি করেছে পুত্র লক্ষ্মীন্দ্র আবার তুমি শুনতে চাও স্বামী হ্যাঁ শুনতে চাই আমি বলি ও হে স্বামী কি বলি বয়ার হারে আমি বলি ও হে স্বামী কি বলি মামি কো হইরাছে স্বামী পুত্র হে আমার হরে শোনো আমি বল
শোনা এ খোদা বলতে তোমার কণ্ঠখানি কেন কম্পিত হলো না পারলে আজ পুত্রের সম্পর্কে এমন কুবাক্য বলতে পারবে শোনা তুমি উপযুক্ত প্রমাণ দিতে আমার যে বিশ্বাস হচ্ছে না কিন্তু কৌশলবিদি নিজে এসে বলে গেছে কৌশলবিদি নিজে এসে বলে গেছে হ্যাঁ স্বামী ও তাহলে তো আমায় বিশ্বাস করতে হয় ওরে পুত্র লক্ষ্মীন্দর বড়ই আশা ছিল আমার তোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আজ চম্পকের বুকে তোকে মানুষের মতো মানুষ করে তুলব কিন্তু আজ তুই আমার মুখে চুন কালে মাখিয়ে দিয়েছিস লজ্জায় চম্পক নগরবাসীর সম্মুখে আমার মাথা খানি হেড হয়ে গেছে শোন যেহেতু পুত্র লক্ষ্মীন্দর আমার এই কুকর্ম কাজ করেছে তাই আমি মনে স্থির করেছি পুত্র লক্ষ্মীন্দরকে আমি বিবাহ দেব শোন পুত্র আমার করেছে অনাচার পুত্রকে বিবাহ দিতে আমি করিলাম অঙ্গীকার কিন্তু আমি ধনন্তের সাথে করেছিলাম সত্যতা ওই বিবাহ রাত্রিতে মারিবে মানুষ একই বলছি শোন তুমি যে ধনন্তরের সঙ্গে সত্যতায় আবদ্ধ এ কথা তো তুমি আগে আমায় কোনোদিন বলনি তবে শোনার যেহেতু প্রতিজ্ঞা করেছি পুত্র লক্ষ্মীন্দরকে আমি বিবাহ দেব উপযুক্ত সুবন্দোবস্ত করেই আমি পুত্র লক্ষ্মীন্দরকে বিবাহ দেব তোমাকে তা নিয়ে চিন্তা করতে হবে না শোনে যাও শোনার তুমি কক্ষে গিয়ে বিশ্রাম করো বেশ আমি যাও কল্যাণ হোক তোমার আজ পুত্র লক্ষ্মীন্দর আমার কুকর্ম কাজ করেছে বলে তাকে বিবাহ দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে কিন্তু লেঙ্গা ভাইকে দেখতে পাচ্ছে না কেন আরে লেঙ্গা আরে লেঙ্গা আরে লেঙ্গা হায় রে কলি আসিছে হায় রে এমন দিন পইছে দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে হাই রে কোহলি আসিছে হাই রে এমন দিন পইছে দলে দলে মাইয়া গিলা বন্ধন